আসসালামু আলাইকুম জায়েদ ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকেই দেখছেন সকলকে জানাই সময়ের প্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং পৃথিবী সমান ভালোবাসা। ভাই পৃথিবীর সমান ভালোবাসা। ভাই কি অবস্থা, কোন তো কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, যেমনটি আমি বলেছি তো ভাই, আরেকটা সুখবর নিয়ে আসছি আমি। আসলে কি সুখবর ভাই? একদম ডিসকাউন্ট যেমন দিচ্ছি তার সাথে কিন্তু আজকে মিলনিয়র অফার চালু হয়ে গেছে। মানে কি বলেন ভাই, ডাবল মিলিয়নের অফার? ডাবল মিলনিয়র অফার শুরু। হাই হাই রে ভাই, করছেন কি ভাই, বুঝলাম না। ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ 20 লক্ষ টাকা। এছাড়াও রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। আরে আরে কি হলো? কি আর হবে, অফার যদি এমন হয় কারো কি আর দেরি হয়? আপনারা কিন্তু এখন ফ্রিজ কিনলেই পাবেন হচ্ছে ডাবল মিলিয়নের অফার, নাকি ভাই? হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই, আর আজকে কালার কিরকম থাকবে এবং ডিসকাউন্ট কিরকম থাকবে? আজকে আমার নতুন আসলে কালেকশন আছে, আপনারা দেখতে পাবেন। মডেল তো আগেরই ওগুলা, এছাড়াও আপনারা যারা আসলে অন্যান্য মডেল চুজ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমি দেওয়ার চেষ্টা করব। আর আমি যতটুকু মানে দেখাইতে পারবো তো দেখাচ্ছি, এর বাইরে যদি আপনারা চুজ করে থাকেন আমাকে জানাবেন। যেমন গত ভিডিওতে আমাকে একজনে 2D4 এর কথা বলেছিলেন, তো আমার ডিসপ্লেতে কিন্তু 2D4 নেই। দেন আমি কিন্তু আপনাকে বলেছি আমি দিতে পারবো, আপনি যোগাযোগ করেননি। তো আজকের ভিডিও যদি আপনি দেখেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি দিতে পারবো। আচ্ছা ভাই চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? সব থেকে ছোট ফ্রিজ দিয়ে শুরু করি। তো আজকেও ওইটা দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে 1/6 GDEL 132 লিটারের। সিএফটি তে কনভার্ট করলে 12 সিএফটি হয়। যারা কিনা ব্যাচেলর আছেন, নতুন করে সংসার সাজিয়েছেন, টুনি সংসার, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা সুইটেবল। যারা ছাত্রছাত্রী ভাই আছেন, ধরেন ম্যাচে আছেন, মেডিকেলে পড়াশোনা করেন, তাদের জন্য কিন্তু এই ফ্রিজগুলো সুইটেবল। আচ্ছা দেখেন, সুন্দর কিন্তু জায়গা রয়েছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর। প্রাইস কত পড়বে জায়েদ ভাই? এমআরপি একদম রিজনেবল প্রাইসের মধ্যে 2৭,490 টাকা। আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,700 টাকা। আচ্ছা মাত্র 21,700 টাকা। আচ্ছা এরপর ভাই? এরপর আমি দেখাবো 9 সিএফটির আর একটা ফ্রিজ। দেখতে পাচ্ছেন এখানে 9 সিএফটির একটা ফ্রিজ আছে। এটার মডেল নাম্বার হচ্ছে 1D4 GDEL 157 লিটারের একটা ফ্রিজ, 4060 ফ্রিজ, কিন্তু কালারফুল ফ্রিজ। ওকে, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। দেখেন এটা হচ্ছে গ্লাস, হ্যাঁ ভিতরে কিন্তু টেম্পার গ্লাস, অনেক মজবুত গ্লাস, এগুলা অনেক সুন্দর কিউট একটা ফ্রিজ। ভাই এটা প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 29,790 টাকা। আমি 21% ডিসকাউন্ট রাখছি মাত্র 23,500 টাকা। মাত্র 23,500 টাকা হলে কিন্তু 9 সিএফটি ফ্রিজটা 157 লিটার। এরপরে আমি দেখাবো 12 সিএফটির একটা ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে 2B3 GDX সিরিজের 223 লিটার একটা ফ্রিজ। দেখতে পাচ্ছেন গ্রস ভলিউম, নেট ভলিউম এখানে আছে, একটু জুম করে দেখাবেন। আর দেখছেন প্রত্যেকটাতে কিন্তু এরকম থাকে, 100% কপার কন্ডেন্সার এরকম থাকে। কালারটা কিন্তু খুব জোস, রেড কালারের মধ্যে মানে কালো, অনেক সুন্দর। ভাই এটা ডিপে লাইট রয়েছে না, খুবই সুন্দর। আর্টিকুলিং সিস্টেম দেখেন, এটা কিন্তু নতুন একদম আপডেট মডেল, 2025 এর মডেল। কারণ হচ্ছে যে দেখেন আর্টিকুলিং সিস্টেমটা কি রকম ভাবে লেখা রাখছে, ঠিক আছে, খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 38,490 টাকা। আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,400 টাকা। মাত্র 30,400 টাকা। এখন আমি দেখাবো তার থেকে একটু ছোট, মানে 12 সিএফটি হয়। মডেল নাম্বার হচ্ছে 2A3 GDX সিরিজের, এটাও 213 লিটার একটা ফ্রিজ। এটা 50-50 ফ্রিজ, কালারফুল ফ্রিজ দেখতে পাচ্ছেন। ওকে, খুবই সুন্দর। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল না ভাই? ওকে, খুবই সুন্দর। জায়েদ ভাই তাহলে এটার প্রাইস কত রাখবেন আজকে? এটার এমআরপি হচ্ছে 35,190 টাকা। আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 27,800 টাকা। মাত্র 27,800 টাকা হলেই কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা এরপর ভাই আমি 10 সিএফটির একটা ফ্রিজ দেখাবো, যেটা সময়ের প্রয়াস থেকে খুবই রানিং একটা ফ্রিজ, কালারফুল ফ্রিজ দেখতে পাচ্ছেন। ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, একটা ফ্রিজ, যেটা কিনা আপনার বাসার সৌন্দর্য অনেকখানি বেড়ে যাবে কইলাম, এই কালারটা যদি আপনি নিয়ে যান। আচ্ছা এছাড়াও আলাদার কালার আমার কাছে আছে, আলাদার কালার আছে 176 লিটারের। 176 লিটার, রাইট। আচ্ছা এটা প্রাইস কত পড়বে? দেখেন দেখেন অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, এবং এটাতে কিন্তু টেম্পার গ্লাস নিউ ভার্সন, রাইট। এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে কোম্পানির এমআরপি 33,090 টাকা। আমি সময়ের প্রাইস থেকে 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 26,200 টাকা। 26,200 টাকা মাত্র। আচ্ছা এখন আমি দেখাবো মিডল ফ্যামিলির জন্য আরেকটা ফ্রিজ, যেটা কিনা কিছুক্ষণ আগে আপনারা ছোট ফ্রিজের মধ্যে দেখেছেন। বড় ফ্রিজের মধ্যে কিন্তু এই কালারফুল আমি বারবারই দেখিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2E0 GDEL 250 লিটারের একটা ফ্রিজ, খুবই সুন্দর। ভিতরটা দেখি ভাই আমরা।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর একটা ফ্রিজ দেখেন, অনেক কিউট। ভাই এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 41,790 টাকা, 21% ডিসকাউন্ট রাখছে মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকা হলে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবে। রাইট, এখন এখান থেকে শুরু করে যা কয়টি দেখতে পাচ্ছেন শুধু ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে। ভাই ডিজিটাল ডিসপ্লে কিন্তু আজকে ধামাকা থাকবে নাকি ভাই? আর ওই ডাবল মিলিয়নারি অফার বলতে ওটা কি বুঝাইলেন, কি অফার দিবেন ভাই বলেন? ডাবল মিলিয়নিয়ার অফার বলতে আসলে প্রসেসটা আপনারা জানতে হলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তবে আমাদের সময়ের প্রয়াসে চালু হয়ে গেছে ডাবল মিলিয়নিয়ার অফার। মানে এখন আপনি কোটিপতি হবেন, মানে ফ্রিজ কিনলেও হয়ে যেতে পারেন কোটিপতি। হয়তোবা আপনারই জন্য ভাগ্যটা আল্লাহ পাক রাখছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে ফ্রিজ নেবেন, অবশ্যই হতে পারেন আপনি ভাগ্যবান, ভাগ্যবতী। ভাই এই মডেলটার এটা মডেল নাম্বার হচ্ছে 3X7 GD ESDD ইনভার্টার টেকনোলজি, 307 লিটারের একটা ফ্রিজ। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, যারা কিনা 50-50 নিতে চান, সমানে নিতে চান, তাদের জন্য কিন্তু এটা দেখেন খুবই সুন্দর, অনেক বড় সাইজের একটা ফ্রিজ এবং হচ্ছে অনেক বড় জায়গা, হিউজ জায়গা, রাইট, খুবই সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা ভাই এটার প্রাইস কত পড়বে? এমআরপি হচ্ছে 50,090 টাকা, আমি 18% মানে 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,100 টাকা। মাত্র 41,100 টাকা হলে কিন্তু মিলেনিয়ার অফার তো আছেই, যদি আপনি ওইটা ওই প্রসেসের স্টেপ দুইটা আছে, আমি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে দুই স্টেপে কিন্তু আপনি পারচেজ করতে পারেন, যেটা আপনার চয়েস আর কি। আপনি যদি চান মিলিয়নারি অফারটা নেবেন তাহলে কিন্তু আপনি ভাইয়ের সাথে আলাদাভাবে পার্সোনালি যোগাযোগ করবেন, ভাই কিন্তু আপনাকে প্রসেসটা বলে দিবে। কারণ হচ্ছে ভাইদের এটা তো হোলসেল, তো আসলে আপনারা ওই অনুযায়ী আপনারা এটা পাবেন একদম, যে চয়েসেস ইউজ আর কি। আচ্ছা এরপর ভাই আমি দেখাবো 3B0 GD EN DD একটা 241 লিটারের আর একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে কিন্তু 20 সিএফটি হয়। আচ্ছা ভিতরটা দেখি, এখানে টাচ কোনো রয়েছে, রাইট, খুবই সুন্দর এরকম একটা ডিজাইন। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর দেখেন, অনেক জোস একটা ফ্রিজ। ভাই এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 50,990 টাকা, 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,800 টাকা। আচ্ছা মাত্র 41,800 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। অথবা আপনি অন্য স্টেপে যদি মিলিয়নিয়ার অফারে যান তাও পারবেন। আর এই অফারে যদি থাকেন, আপনারা নাইম ভাইয়ের চ্যানেল দেখে আসছেন বললে কিন্তু আমি ডিজিটাল ডিসপ্লে অনারিয়াম করব ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, এরপর কি এই বড় ডাবল মানে বড় ডিডিআর মডেলটা? একদম ডিজিটাল ডিসপ্লে সবথেকে যে বড় ফ্রিজটা, এটাই হচ্ছে, এটার মডেল হচ্ছে 3F5 GD ESDD ইনভার্টার টেকনোলজি, কত বড় ফ্রিজ, মানে 380 লিটার, ভাবা যায় 6.5 ফিট 7 ফিটের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে। ওকে খুবই সুন্দর, এটা একেবারে ব্ল্যাক, যেমন এর আগে ফুল ব্ল্যাক, হ্যাঁ এখানে একদম মশারির মতো যেমন ডিজাইন রয়েছে, রাইট, কিন্তু এটা হচ্ছে কোনো একেবারে ব্ল্যাক। আচ্ছা ভিতর পাশটা একটু দেখেন ভিতরে কিন্তু হিউজ জায়গা, অনেক জায়গা কিন্তু ভিতরে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, উপরে কিন্তু সাইড ক্যাবিনেট রয়েছে এবং হচ্ছে এখানে টেম্পার গ্লাস দেওয়া আছে, নিচেও কিন্তু অনেকগুলা সাইড ক্যাবিনেট, অনেক কিছু রাখতে পারবেন। বা এটার প্রাইস কত রাখবেন? এটার এমআরপি হচ্ছে 56,290 টাকা, আমি 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 46,200 টাকা। 46,200 টাকা মাত্র। ঠিক আছে জায়েদ ভাই, এরপর এখন আমি দেখাবো ভাই, যারা কিনা মিডিয়াম সাইজের একটা ডিজিটাল ডিসপ্লে নিতে চান তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা সুইটেবল হবে। আপনার বাজেট কম আছে, রিজনেবল প্রাইসের মধ্যে যদি নিতে চান, সময়ের প্রাইস থেকে 282 লিটার GD EN DD ইনভার্টার টেকনোলজি, 282 লিটার, খুবই সুন্দর দেখেন। এটা কিন্তু টাচ সিস্টেম। আচ্ছা টাচ সিস্টেম রয়েছে, আপনারা চাইলে মনে করেন এইটারও ভাই তো এমনি টেম্পার গ্লাসও তো রয়েছে নাকি ভাই? হ্যাঁ এটার ইয়ে দেওয়া আছে, এই কিন্তু হিউজ জায়গা ভিতরে, দেখেন অনেক জায়গা, অনেক ডিপ কালেকশন রয়েছে। ডিজিটালটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়বে? 45,690 টাকা, 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি 37,500 টাকা। 37,500 টাকা মাত্র। আচ্ছা আবার আমি স্মরণ করে দিই, ডিজিটাল ডিসপ্লে কিন্তু অনারিয়াম করব, আপনারা অবশ্যই নাইম ভাই নাম বলতে হবে, চ্যানেলের নাম বলবেন। আচ্ছা ভাই, এবং এরপর সাবস্ক্রাইব কিন্তু করে দিবেন, আমি বলে দিচ্ছি ওনার পক্ষ থেকে। এখন আমি যে ফ্রিজটা দেখাবো, এটার মডেল হচ্ছে 3D7 GD EL 347 লিটারের সবথেকে বড় ফ্রিজ বলা যায়, 20 সিএফটির ফ্রিজ, রং দুনো কালারের ফ্রিজ। আচ্ছা খুবই সুন্দর দেখেন, অনেক জোস একটা ফ্রিজ। আমরা ভিতরে দেখি ভাই, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ডিপের ফ্রিজ, মানে এটার মধ্যে আপনারা অনেক হিউজ পরিমাণের গোস্ত, মাছ, মাংস, মানে ডিপে যা যা রাখেন তা রাখতে পারবেন এবং সাইড ক্যাবিনেট দেওয়া আছে, অনেক সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে
50,490 টাকা, 21% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 39,900 টাকা। 39,900 টাকা মাত্র। আচ্ছা, এখন আমি দেখাবো ভাই ডিডিআর এর মডেলের মতো, একদম পুরো ডিডিআর মডেলের মতো, পুরো এটা কি ডিব্বা বলতে পারেন। মানে এটাও কি মানে 18% ডিসকাউন্ট থাকবে না বেশি? 18% না, এই কিউটের ডিব্বার মধ্যে থাকবে পুরো 21%, মানে 21% ডিসকাউন্ট। 21% দেখেন ভাই কিন্তু চাইলেই পারতো যে এটার মধ্যে ডিসকাউন্টটা কমাই দিতে, কারণ কিন্তু এটা কিন্তু অনেক জোস একটা মডেল, সবারই পছন্দ। ব্ল্যাক কালার, কালো মানে কিউটের ডিব্বা বলতে পারেন আপনি। Right. এটাকে 316 লিটারের মডেল, অনেক বড়, অনেক বড়। 2.5 GDEL ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, খুবই সুন্দর। আমরা একটু ভিতরে দেখি, দেখেন ওয়াও, ভিতরে কিন্তু হিউজ জায়গা, অনেক জায়গা ভিতরে দেখেন। আচ্ছা, খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 46,290 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,600 টাকা। 36,600 টাকা। আচ্ছা, এরপর ভাই এখনো সেম কালারের একটা ফ্রিজ দেখাবো। এটা কিন্তু পুরোপুরি নন ফ্রস্টের ফ্রিজ, মানে non-frost ফ্রিজ নিতে চান তাদের জন্য Okay. মডেল নাম্বার হচ্ছে 2F1 GEAC 261 লিটার ফ্রিজ। আচ্ছা, দেখি আমরা একটু ভিতরটা দেখি ভাই। ওয়াও, ভিতরে তো হিউজ সুন্দর মডেল, একদম মনে হচ্ছে বিদেশি ফ্রিজ। ঠিক আছে, গ্লোবাল ফ্রিজ মনে হচ্ছে, ইন্টারন্যাশনাল। আসলে এগুলা বাহিরের দেশেও মনে হয় যে ওরা পাঠায় না? এরা বাহিরের মানে আপনি তো সম্পূর্ণ কিন্তু ফ্রিজের পাশপাতি কিন্তু বাইরে থেকেই আসে, এখানে এসে আমরা র ম্যাটেরিয়ালস আইসা কিন্তু এখানে সম্পূর্ণ আচ্ছা, আচ্ছা, অ্যাডজাস্টমেন্ট করে একটা ফ্রিজ গঠিত হয়। খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 44,490 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 35,200 টাকা। মাত্র 35,200 টাকা হলে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন, নন ফ্রস্টেড, 261 লিটার। আচ্ছা, এরপর আমি দেখাবো যারা কিনা বড়র মধ্যে নিতে চান, একেবারে বড় নয়, ছোট নয়, মিডিয়াম সাইজের, তো এই ফ্রিজটা চুজ করতে পারেন। 20 CFT ফ্রিজ, এটাও কিন্তু এটা ডিজিটাল ডিসপ্লে নাকি ভাই? ডিজিটাল ডিসপ্লে। মডেল নাম্বার হচ্ছে 3D8 GDES DD ইনভার্টার টেকনোলজি 348 লিটার ফ্রিজ। ভিতর পাশে ওকে, ভিতরে কিন্তু হিউজ জায়গা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর একটা জায়গা রয়েছে, দেখেন অনেক জোস। ভাই এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 53,890 টাকা, আমি 18% ডিসকাউন্ট রাখছি মাত্র 44,200 টাকা। মাত্র 44,200 টাকা হলেই কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, এরপর এরপরে আমি দেখাবো যে আপনার যারা বড় ফ্যামিলিতে আছেন তাদের জন্য কিন্তু, জয়েন্ট ফ্যামিলির জন্য আপনার এই যে মনস্টার ফ্রিজটা কিন্তু চুজ করতে পারেন। দেখেন কত বড় একটা ফ্রিজ, এটা কিন্তু অনেক জোস একটা ফ্রিজ। একদম বলতে পারেন জয়েন্ট ফ্যামিলির জন্য জায়ান্ট ফ্রিজ। মানে হচ্ছে আপনারা যারা হচ্ছে অনেক বড় ফ্যামিলি তাদের জন্য কিন্তু এই জায়ান্ট ফ্রিজটা কিন্তু নিতে পারেন। হিউজ জায়গা, আপনারা চাইলে অনেক কিছু, পুরো একটা আস্তা গরু রেখেও কিন্তু আর অনেক জায়গা পাবেন এখান থেকে। 380 লিটার। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, এটাও ইনভার্টার টেকনোলজি, অর্থাৎ একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী, একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী। এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 53,090 টাকা, আমি 21% ডিসকাউন্ট রাখছি মাত্র 42,000 টাকা। মাত্র 42,000 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। বাইরের এখানে কিন্তু ডাবল ডোরের অনেক কালেকশন রয়েছে, আবার এছাড়াও যদি আপনারা যদি ডিপ ফ্রিজ নিতে চান তাও কিন্তু রয়েছে। বাইরের এখানে হচ্ছে হোলসেলের বিজনেস, আপনারা যদি কেউ বিজনেস করতে চান এই ফ্রিজ নিয়ে তাহলে কিন্তু এখান থেকে নিয়ে আপনারা 4টা ফ্রিজ নিলেও কিন্তু আমি হোলসেল প্রাইসে ধরব। আচ্ছা, ঠিক আছে। বাইরের একদমই মনে করেন যে মানে লাভ কম সেল বেশি, তো আপনারা ওই সিস্টেম করে আসবেন, ইনশাল্লাহ আরো কিন্তু ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, একটু সম্মানই পাবেন। আর ভাই ডাবল মিলিয়নের অফার তো থাকছেই, অবশ্যই ডাবল মিলিয়নের অফার থাকছে, তবে এই প্রসেসিংটা কিন্তু আমি আজকে হাইট রেখেছি। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব সময় আপনার জন্য প্রস্তুত আছি, আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য আমি অলওয়েজ থাকবো আপনার পাশে। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভাই শেষ করার আগে লোকেশনটা বলে দেন। আমাদের শপের নাম হচ্ছে সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে, ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকাতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু আপনি কুরিয়ার পয়েন্ট পর্যন্ত নিতে পারবেন। আচ্ছা, মানে আপনারা অনেকেই চিন্তা করেন যে এত দূরে আমি থাকি, আসলে ঢাকা থেকে কিভাবে কি নিব বা কি আসে বিষয়। ভাই আপনি নিশ্চিন্তায় বাইরের সাথে যোগাযোগ করবেন, প্রবাসে বসে ঠিক আছে? আপনি প্রবাসে বসে কিন্তু আমাদের অর্ডার করতেছে না, আমরা কুরিয়ার পয়েন্ট পাঠিয়ে দিচ্ছি। আপনারা আসলে এখন দেশের অধিকাংশ মানুষই কিন্তু এডুকেটেড, আপনারা বুঝেন, আপনারা ডিজিটাল জগতে আছেন, সো আপনারা বুঝবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সবসময় পাশে থাকবো ইনশাআল্লাহ। ওকে ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।